পিল সুজের উপর পিতলের প্রদীপ খড়কে দিয়ে উস্কে দিচ্ছে থেকে থেকে হাতির দাঁতের মতো কোমল সাদা পঙ্খের কাজ করা মেজে তার উপরে খান্দু এক মাদুর পাতা ছোট ছেলেরা জড়ো হয়েছি ঘরের কোণে মিটমিটে আলোয় বুড়ো মোহন সর্দার কলপ লাগানো চুল বাবড়ি করা মিসকালো রং চোখ দুটো যেন বেরিয়ে আসছে শিথিল হয়েছে মাংস হাতের পায়ের হাড়গুলো দীর্ঘ কণ্ঠস্বর সরু মোটায় ভাঙা রোমাঞ্চ লাগবার মতো তার পূর্ব ইতিহাস বসেছে আমাদের মাঝখানে বলছে রঘু ডাকাতের কথা আমরা সবাই গল্প আঁকড়ে বসে আছি দক্ষিণের হাওয়া লাগা ঝাউডালের মতো দুলছে মনের ভিতরটা খোলা জানলার সামনে দেখা যায় গলি একটা হলদে গ্যাসের আলোর খুঁটি দাঁড়িয়ে আছে এক চোখ ভূতের মতো পথের বাধ জমেছে ছায়া গলির মোড়ে সদর রাস্তায় বেলফুলের মালা হেঁকে গেল মালি পাশের বাড়ি থেকে কুকুর ডেকে উঠলো অকারণে নটার ঘণ্টা বাজলো দেউড়িতে অবাক হয়ে শুনছি রঘুর চরিত কথা তত্ত্বরত্নের ছেলের পইতে রঘু বলে পাঠালো চরের মুখে নম নম করে সারলে চলবে না ঠাকুর ভেবনা খরচের কথা মরলের কাছে পত্র দেয় পাঁচ হাজার টাকা দাবি করে ব্রাহ্মণের জন্য রাজার খাজনা বাকির দায়ে বিধবার বাড়ি যায় বিকিয়ে হঠাৎ দেওয়ানজির ঘরে হানা দিয়ে দেনা শোধ করে দেয় রধু বলে অনেক গরিবকে দিয়েছ ফাঁকি কিছু হালকা হোক তার বোঝা একদিন তখন ফিরছে লুটের মাল নিয়ে নদীতে তার ছিপের নৌকো অন্ধকারে বটের ছায়ায় পথের মধ্যে শোনে পাড়ায় বিয়েবাড়িতে কান্নার ধ্বনি বর ফিরে চলেছে বচসা করে কনের বা পাঁকড়ে ধরেছে বড় কর্তার এমন সময় পথের ধারে ঘন বাঁশ বোনের ভিতর থেকে হাঁক উঠল রে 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 আকাশের তারাগুলো যেন উঠল থরথিয়ে সবাই জানে রঘু ডাকাতের পাঁজর ফাটানো ডাক বর শুদ্ধ পালকি পড়ল পথের মধ্যে বেহারা পালাবে কোথায় পায় না ভেবে ছুটে বেরিয়ে এলো মেয়ের মা অন্ধকারের মধ্যে উঠল তার কান্না দোহাই বাবা আমার মেয়ের জাত বাঁচাও রঘ দাঁড়ালো জমদুটের মতো পালকি থেকে টেনে বের করলে বরকে বরকত্তার গালে মারল একটা প্রচন্ড চড় পড়লো সে মাথা ঘুরে ঘরের প্রাঙ্গনে আবার সাঁ খুঁটল বেজে জাগল হলুর ধনী দলবল নিয়ে রঘ দাঁড়ালো সভায় শিবের বিয়ের রাতে ভূত প্রেতের দল যেন উলঙ্গ প্রায় দেহ সবার তেল মাখা সর্বাঙ্গ মুখে ভূসর কালি বিয়ে হলো সারা তিন পহর রাতে যাবার সময় কোনেকে বললে ডাকাত তুমি আমার মা দুঃখ যদি পাও কখনো স্মরণ করো রঘুকে তারপরে এসেছে যুগান্তর বিদ্যুতের প্রখর আলোতে ছেলেরা আজ খবরের কাগজে পরে ডাকাতির খবর রূপকথা শোনা নিভৃত সন্ধেবেলাগুলো সংসার থেকে গেল চলে আমাদের স্মৃতি আর নিবে যাওয়া তেলের প্রদীপের সঙ্গে সঙ্গে